বাইরে বৃষ্টি হচ্ছে এত, তাই ভাবলাম কি করি। হঠাৎ মনে হলো যে যাই, পাহাড়ে ঘুরে এসেছিলাম, ওই ভিডিওটা আজকে তোমাদের জন্য শেয়ার করি। তুমি কি শুধু পটেই লেখা ছবি? কি আনন্দ নিয়ে চলেছি পাহাড়ে, চাক্ষুষ দেখছি মেঘ যেন আমাদের তাড়া করছে। এক অনাবিল আনন্দে গা ভাসিয়ে দিয়েছি, টেনশন নেই, না আছে কাজের কোনো চিন্তা, শুধুই আনন্দ। প্রকৃতির সাথে এক চুম্বন খেলা। মনে হয় দূরে গিয়ে তোমাকে আমি জড়িয়ে ধরি, কিন্তু দূর থেকেই তোমায় দেখতে হবে। তোমার শোভা আর অপরূপ সৃষ্টি। তুমি এত সুন্দর হলে কি করে? কে তোমায় সাজালো? যতই চেষ্টা করলাম, কাঞ্চনজঙ্ঘা আর দেখা হলো না। চলেছি শিটংয়ের পথে, নানান দৃশ্য। পাহাড় তো, তার রূপ কখনো বোঝা যায় না। বন্য বন্য গাছ আর পাইন গাছ মাঝে মাঝে উঁকি মারছে, আবার কিছু কিছু গাছ শুকনো হয়ে আছে। সাধারণ লোকেরা বলে ওখানে কোনো অশরীরী আত্মার বাস আছে নাকি। আমরা বিশ্বাস অবিশ্বাস তাদের কাছে, আমাদের কাছে, আপনাদের কাছে। বসে বসেই প্ল্যান করলাম। অনেকেই গান জানে, কিন্তু আমাদের সাথে একজন ছিলেন ইলাদি, কিছুতেই লজ্জা পায়, গান করবে না। এই পাহাড়ি আনন্দের টানে তাকে একটা গান করতে বললাম। চলেছি এবার শিটংয়ে। দেখুন, এই ফলটি ওরা নাকি চাটনি করে খায়, আমাদেরও দিল। আর ক্যাকটাসের ফুলে আমাদের শিটংয়েই প্রবেশ। দেখুন, সন্ধে হয়েছে, তার মধ্যে একটা সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা আজকে আপনাদের কিছু শোনাই। স্বভাব তো কখনো যাবে না, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না। স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব তেমন সব কিছু পোড়ায়। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব তেমন সব কিছু পোড়ায়। ছাড়পোকারী স্বভাব যেমন রক্ত চুষে খায়, ছাড়পোকারী স্বভাব যেমন রক্ত চুষে খায়, তাকে না থুইলে বস্তু কাটে উই পোকায়। আরে তাকে না থুইলে বস্তু কাটে উই পোকায়। পাতি কাক পুষে বলে যতই পড়াও না তারে, পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, সে শুধু কাকা করে, সে শুধু কাকা করে। কৃষ্ণ বলে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না। স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। কেমন লাগলো জানাবেন। পাহাড়ি অপরূপ ক্যাকটাস ছেড়ে সূর্যোদয় দেখা, তারপরে শিটং ছাড়ার পালা, আবার সেই ফিরে চলা। বুক ফাটা কান্না তোমাকে জমা দিয়ে গেলাম, আবার ফিরতে হবে। আবার তোমার টানে, তোমার আকর্ষণে, তোমার ভালোবাসায়, তোমার চুম্বনে আবার ফিরে আসবো পাহাড়। আজ চলি বাড়ির পথে। মনটা বড়ই ভারাক্রান্ত হয়ে গেছিল। প্রকৃতি, তোমার সুন্দর রূপ কেউ যেন নষ্ট না করে। তুমি তোমার মতোই থেকো।